আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা কমিউনিকেট এফিশিয়েন্টলি অন দ্য ফোন কিভাবে কমিউনিকেট এফিশিয়েন্টলি করা যায় সেটা দেখব। ওকে, বি enthusiastic and speak clearly. These are two of the most basic and essential skills you need when handling a call. মানে আপনার ক্লিয়ার কথা বলতে হবে। ক্লিয়ার যদি আপনি কথা বলেন এবং পজিটিভলি কথা বলেন তাহলে কিন্তু আপনি এফিশিয়েন্টলি কমিউনিকেট করতে পারবেন। ভোকাল প্রোডাকশন কি? কিছু 3 এলিমেন্টস আছে যেটা আসলে ভোকাল প্রোডাকশন বোঝার জন্য আমাদের লাগবে, যেমন ভলিউম, ক্ল্যারিটি এবং ভ্যারাইটি। ভলিউম মানে কি আপনি কি আপনার কথা কি ক্লিয়ারলি শুনতে পাচ্ছে কিনা, আপনি ক্লিয়ার কথা বলছেন কিনা এবং আপনি খুব চিৎকার করে কথা বলছেন কিনা বা খুব বেশি আস্তে কথা বলছেন কিনা। একটা মডারেট সাউন্ডে কথা বলতে হবে আপনাকে এবং ক্লিয়ার কথা বলতে হবে, যেটাকে বলা হচ্ছে ক্ল্যারিটি। মানে আপনার কথা যেন বোঝা যায়, আপনার প্রত্যেকটা শব্দ যেন আলাদা করা যায়, সেটাই হচ্ছে ক্ল্যারিটি। এবং ভ্যারাইটি কি? টু অ্যাড ইন্টারেস্ট, মানে আপনি কথার মধ্যে কিভাবে ইন্টারেস্ট অ্যাড করছেন, মানে আপনার কথা কত সুন্দরভাবে শ্রুতিমধুর করে কথা বলতে পারছেন, সেটাই হচ্ছে ভ্যারাইটি। এবং এই প্রত্যেকটা জিনিস নিয়েই হচ্ছে ভোকাল প্রোডাকশন। ঠিক আছে, সো কনসেন্ট্রেট অনলি অন দ্য কল। আমরা কলে থাকলে কি কি জিনিস আমাদের করতে হয় সেটা আমরা একটু দেখি। প্রিপেয়ার অ্যান্ড অর্গানাইজ, মানে আপনি আগে থেকে প্রিপেয়ার হয়ে নেওয়া যে আপনি কি কি সার্ভিস দিবেন, কি ধরনের সার্ভিস আপনি প্রোভাইড করবেন, সার্ভিস মডালিটিগুলো কি, কোন সার্ভিসের জন্য কি সার্ভিস দিতে হবে, প্রত্যেকটা জিনিস আপনি প্রিপেয়ার হয়ে থাকা। ঠিক আছে, এটা হচ্ছে প্রিপেয়ার অ্যান্ড অর্গানাইজ। ইউজ এ হেডসেট, এটা তো আপনার লাগবেই। ফলো কল স্ক্রিপ্টস অ্যান্ড গাইডলাইন্স, প্রত্যেকটা কল সেন্টারে একটা করে কল স্ক্রিপ্টস থাকে, গ্রিটিংস এবং ক্লোজিং থাকে স্পেসিফিক, সেটা ফলো করা। অ্যাক্টিভ লিসেনিং অ্যান্ড এমপ্যাথি, মানে আপনি সঠিকভাবে শুনছেন এবং সেটা অনুযায়ী আপনি কাস্টমারকে সার্ভিস দিচ্ছেন। মিনিমাইজ ব্যাকগ্রাউন্ড নয়েজ যেন বেশি না হয় সেটা খেয়াল রাখা। অ্যাভয়েড মাল্টিটাস্কিং, মানে কাস্টমার কথা বলছে আর আপনি এদিকে সেদিকে অন্য কাজ করছেন, সেটা না করা। টেক নোটস, কাস্টমারের যে প্রবলেম হচ্ছে বা যে কোয়ারি সে জানতে চাচ্ছে সেটা নোটস রাখা। অনেক সময় অনেক সফটওয়্যারের নোট রেখে দিতে হতে পারে। কন্ট্রোল ইমোশনস অ্যান্ড রিয়াকশনস, অনেক সময় কাস্টমার গালাগালি করতে পারে, সেটাতে আপনি রিয়্যাক্ট না করে কাস্টমারকে বোঝার চেষ্টা করা এবং সে অনুযায়ী আপনি নিজেকে কন্ট্রোল করা। এবং টাইম ম্যানেজমেন্ট প্র্যাকটিস করা, আপনি যত সুন্দর এবং কম সময়ে কাস্টমারকে সঠিক সার্ভিসটা দিতে পারবেন ততই কিন্তু আপনার এফিসিয়েন্সি বাড়বে। ঠিক আছে, এবং অনেক কল সেন্টারে এরকম কেপিআই দেওয়া হয়ে থাকে যে আপনি সর্বনিম্ন একটা সময় দেওয়া হয় যে এই সময়ের মধ্যে কাস্টমারকে আপনাকে সার্ভিস দিতে হবে এবং দিলে আপনি হয়তো বা সেটার জন্য এক্সট্রা একটা মার্কস পাবেন। ঠিক আছে, এবং আপনি হোল্ডে না নিয়ে কাস্টমারকে সার্ভিসটা দেওয়ার ট্রাই করা, যেন আপনি কোনো হোল্ডে যাচ্ছেন না, কাস্টমারকে লাইনে বসিয়ে রাখছেন না, কিন্তু আপনি সঠিক সার্ভিস এবং সার্ভিস মডালিটি ফলো করেই সার্ভিসটা দিচ্ছেন। ঠিক আছে, ওকে। Learn to be patient coupled with the advice to listen carefully to what a caller is saying, মানে হচ্ছে কাস্টমার যা বলছে তাকে একটু কেয়ারফুলি শুনে এবং পেশেন্ট থাকা। Identify something that you want to buy or do but cannot afford and save up until you can, মানে হচ্ছে যেমন ধরুন আপনি কিভাবে পেশেন্ট হতে পারেন সেটা নিয়ে এখানে একটা আপনাকে অ্যাডভাইস দেওয়া হয়েছে। যেমন আপনি এমন কিছু আইডেন্টিফাই করতে পারেন যেটা আপনি করতে চান অথবা কিনতে চান বাট আপনি এফোর্ড করতে পারেন না, এবং ওইটার জন্য আপনি সেভ করে রাখতে পারেন। আমরা যেরকম ফাইল সেভ করে রাখি না, এটা একটা থট সেভ করে রাখা যে আমরা একটা জিনিস কিনবো কিন্তু আমাকে একটু সময় দিতে হবে এটার জন্য, এবং সেটার জন্য আস্তে আস্তে করে আপনি মানি সেভ করলেন এবং সেরকম করে করে পরে গিয়ে আপনি একটা প্রোডাক্ট কিনলেন, তখন কিন্তু আপনার কি স্যাটিসফ্যাকশন কাজ করবে না। সো পেশেন্ট, এভাবে করতে করতে কিন্তু আপনি পেশেন্ট থাকা শিখে যাবেন। তারপর বলেছে যে আর্ট গ্যালারিতে গিয়ে বসে সময় কাটানো, হ্যাঁ, তারপর হচ্ছে একটা সিঙ্গেল ছবিতে অনেকক্ষণ তাকিয়ে থাকা, এগুলোতে পেশেন্ট মানে শিখবেন আপনি কিভাবে ধৈর্যশীল হওয়া যায়। আপনি গার্ডেনিং করতে পারেন, বই পড়তে পারেন, হ্যাঁ।
সো এই জিনিসগুলো করলে আপনি দেখা যাবে আস্তে আস্তে ধৈর্য বাড়বে আপনার, ঠিক আছে। এটা দেখলাম, ওকে। ডাবল চেক ইম্পর্টেন্ট ইনফরমেশন। সামটাইমস দেখা যায় যে আমরা কি হয় যে নো ম্যাটার হাউ হার্ড ইউ লিসেন টু দ্য কলার ইউ মে মিস বিটস অফ হোয়াট দে আর সেইং। মানে আপনি যতই কেয়ারফুলি থাকেন, হতে পারে এরকম যে আপনি কোনো একটা পয়েন্ট মিস করে গেছেন, কাস্টমার আপনাকে বললো বাট আপনি একটা পয়েন্ট মিস করে গেলেন। তখন কি হবে, তখন কিন্তু আপনি কাস্টমারকে আবার বলতে পারবেন যে আমি তো ভুলে গেছি, আমি তো শুনতে পাইনি আপনি কি বলেছেন, আপনাকে কি আবার বলা যাবে? এটা তো বলা যাবে না। সো সেটা আপনি কিভাবে সলভ করতে পারেন সেটাই আমরা এখানে দেখব। when did you first start feeling like this, why do you feel this way, এটা একটা মানে ওপেন কোয়েশ্চেন্স এর একটা পার্ট দেয়া আছে। এখানে একটু উপর থেকে যদি পড়ি, if your role is to assist a speaker to talk about an issue, often the most effective questioning starts with when, where, how or why. These questions encourage speakers to be open and expand on their thoughts. For example, when did you first start feeling like this, why do you feel this way? আবার closed questions এ কি আছে, closed questions usually elicit a yes or no response and do not encourage speakers to be open and expand on their thoughts. Such questions often begin with did you or were you. For example, did you always feel like this, were you ever of feeling like this. Open question বলতে এখানে বোঝাচ্ছে যে আপনি মানে এটা একটা এক্সাম্পল দিয়েছে এখানে। ধরুন আপনি কাউকে ওপেন কোয়েশ্চেন করতে চাচ্ছেন। ওপেন কোয়েশ্চেনটা কি? ওপেন কোয়েশ্চেনটা হচ্ছে আপনি কাউকে বলছেন যে আপনার মানে আপনি কি এরকম ফিল করছেন কেন, বা কবে থেকে, কেমন লাগছে আপনার। তাতে কি একজন যে আপনাকে উত্তর দিবে সে কিন্তু আপনার অনেকগুলো লাইন অ্যাড করে কথা বলতে হবে। কিন্তু আপনি যদি তাকে শুধু একটু জিজ্ঞেস করেন আগেও কি এরকম ফিল করেছেন, বা এরকম যে ফিল করেন এটা কি এখনই বুঝতে পেরেছেন, তাহলে কি হ্যাঁ বা নাতে উত্তর দিতে হবে, তাই না? সো হ্যাঁ বা নাতে উত্তর দিলে সেগুলো হয় ক্লোজড কোয়েশ্চেন, আর যদি অনেক মানে শব্দ ব্যবহার করে উত্তর দিতে হয় সেটা হচ্ছে ওপেন কোয়েশ্চেন। ঠিক আছে, এটাই বোঝানো হয়েছে। এবং কাস্টমারকে আপনি যদি এরকম কোনো একটা পয়েন্ট মিস করে যান, তাতে আপনি ক্লোজড কোয়েশ্চেন এবং ওপেন কোয়েশ্চেন দুইটা ব্যবহার করেই আপনি কোয়েশ্চেন করতে পারেন, সেটা এখানে বোঝানো হয়েছে। সো তারপরে গাইডলাইন্স অফ ক্ল্যারিফাইং, আমরা কিভাবে ক্ল্যারিফাই করতে পারি গাইডলাইন্সগুলো আমরা জানবো, কিন্তু এটা আমরা নেক্সট ক্লাসে জানবো। আজকের ক্লাস এই পর্যন্তই, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।